আসসালামু আলাইকুম। আপনাদের সবার উপর শান্তি বর্ষিত হোক। আজকের যে আলোচনা হচ্ছে সকাল শোয় সকাল ওঠে তার করি বৈদ্য না লুটে আর কি। এই বচন থেকেই এই রাইমটা সৃষ্টি হয়েছে। আর্লি টু বেড আর্লি টু রাইজ মেক্স এ ম্যান হ্যাপি অ্যান্ড ওয়াইজ। আমরা তো খুব বিস্মিত হই যে ইংরেজিতে এত সুন্দর কবিতা রয়েছে। ইংরেজিতে এই কবিতা লেখার অন্তত 1000 বছর আগে খনা এই রাইম লিখেছিলেন। সকাল শোয় সকাল উঠে তার করি বৈদ্য না লুটে। আগে করি মানে টাকা, বৈদ্য মানে হচ্ছে এখনকার ভাষায় চিকিৎসক আর কি। কারণ রোগ হলে মানুষ চিকিৎসকের কাছে যায় এবং টাকাটা চিকিৎসকের কাছে যায়। খুব নির্মম সত্য কথা খনা বলে গিয়েছিলেন এখন থেকে কত 1000 বছর আগে। আসলে এই বাংলার মানুষ, তাদের ব্রেন অত্যন্ত শার্প। কেন? বাংলার মানুষের মনে মায়া আছে এবং তাদের অন্তরে স্রষ্টা প্রেম আছে। মানুষের প্রতি প্রেম, স্রষ্টার প্রতি প্রেম। এবং যে কারণে আমাদের পূর্বপুরুষরা অনেক জ্ঞানী ছিলেন, অনেক প্রাজ্ঞ ছিলেন, অনেক মানবিক ছিলেন। তো এই যে আর্লি টু বেড, সকাল শোয়, সকালে শোয়াটা, এই সকাল মানে ভোর না, এই সকাল মানে তাড়াতাড়ি, সন্ধ্যা হওয়ার পর পর। সকাল শোয় সকাল ওঠে, অর্থাৎ ভোর হওয়ার আগে ওঠে। যে বলাই তো হচ্ছে ভোরের হাওয়া লাখ টাকার দাওয়া। এখন তো এটা লাখ টাকা না, কোটি টাকার দাওয়া। কেন ভাই? সকাল শোয় সকাল ওঠে, এই শোয়াটা এত গুরুত্বপূর্ণ কেন? এবং সকালে ওঠাটা এত গুরুত্বপূর্ণ কেন? যে তার করি বৈদ্য না লুটে। আমরা কিন্তু আমাদের পূর্বপুরুষদের এই যে সত্য, এই যে জ্ঞান, এই জ্ঞান থেকে দূরে সরে যাওয়াতে গত বছর বাংলাদেশের প্রায় 52 লাখ মানুষ দরিদ্র হয়ে গেছে চিকিৎসা ব্যয় মেটাতে গিয়ে। এখন তো আসলে চিকিৎসক খুব একটা যে পায় তা না। ক্লিনিকওয়ালারা যারা মানে বিশাল বিশাল যন্ত্রপাতি, কোনো কথা নাই বার্তা নাই, এমআরআই করে। এমআরআইয়ের কতটুকু প্রয়োজন আর কি, এটা তো তারাই বলতে পারবেন। এমআরআই করো, এই করো, সেই করো, ওষুধ খাওয়ার আগে 50-60 হাজার টাকা এমনি চলে যায় আর কি। ওষুধ খেতে হবে, খাওয়ার প্রস্তুতি নিতে 50-60 হাজার টাকা শেষ। কেন? কারণ আমরা প্রকৃতির সবচেয়ে যে শক্তিশালী ওষুধ, সেটা থেকে আমরা নিজেদেরকে বঞ্চিত করেছি। প্রকৃতির সবচেয়ে শক্তিশালী ওষুধের নাম হচ্ছে ঘুম। এই ঘুম থেকে, অর্থাৎ রাত্রি হওয়ার পরপরই, রাত আসার পরপরই ঘুমোতে না যাওয়া। সারা রাত কি করা আর কি, শুধু কি ফেসবুকিং করা আর কি, আর গেম খেলা অথবা টিভি সিরিয়াল দেখা। এই যে পর্দার পাশে যে আমি রাতটা কাটাচ্ছি, কাটাতে কাটাতে যখন চোখ ক্লান্ত হয়ে যায়, 3টা যখন বাজে, 4টা যখন বাজে, তখন আর আমরা ঠিক থাকতে পারি না, আমরা তখন ঘুমোতে যাই। আসলে আমাদের পিনিয়াল গ্ল্যান্ড থেকে একটা হরমোন নিঃসরণ হয়, এটার নাম হচ্ছে মেলাটোনিন। ঘুম আনার জন্য প্রয়োজনীয় যে হরমোন, এটার নাম হচ্ছে মেলাটোনিন। মেলাটোনিনের একটা সাইকেল থাকে। তো যখন আপনি স্ক্রিনের দিকে তাকাবেন, নীল আলো, স্ক্রিনগুলো কিন্তু এখন কি করে, নীল আলো। এই কৃত্রিম নীল আলো এটা ঘুমের চক্রটাকে নষ্ট করে দেয়। এবং এই
দেহ ঘড়ি থেকে ঘুমের চক্রটাকে নষ্ট হয়ে যাওয়ার কারণে ঘুম আসার জন্যে যে প্রয়োজনীয় যে রাসায়নিক মেলাটোনিন, এটার প্রবাহ বাধাগ্রস্ত হওয়ার কারণে ঘুমটা নষ্ট হয়ে যায়। এবং যখনই ঘুম নষ্ট হয় তো তখন মেলাটোনিনের ঘাটতিটা আরো বেড়ে যায়, এবং এই ঘাটতি বাড়ার ফলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং অনিদ্রা রোগ সৃষ্টি হয়। এবং এই মেলাটোনিনের ঘাটতির ফলে স্তন, গর্ভাশয় এবং প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায় এবং চোখের রেটিনা ক্ষতিগ্রস্ত হয় এবং মানুষের মধ্যে বিষণ্ণতা বেড়ে যায়। কেন? প্রকৃতির সবচেয়ে শক্তিশালী ওষুধ যে ঘুম, এই ঘুমটা নষ্ট হওয়ার কারণে। আসলে এ নিয়ে প্রচুর গবেষণা হয়েছে এবং গবেষণা হওয়ার ফলে ঘুমের যে উপকারিতা, ঘুমের যে প্রয়োজনীয়তা, এটা চিকিৎসা বিজ্ঞানের মতেই প্রমাণিত সত্য যে ঘুম কতটা উপকারী। এবং যখন ঘুমের সাইকেলটা নষ্ট হয়ে যায় তখন শুধু ঘুমের সাইকেল না, সমস্ত সাইকেলগুলো নষ্ট হয়ে যায়। এই যে মন আমার দেহ ঘড়ি সুন্দর করে কোন মিস্ত্রি বানাই আছে আর কি। এই যে দেহ ঘড়ি, এই যে জৈব ঘড়ি, সময়ের যে সাইকেল, সময়ের যে চক্র, সময় অনুসারে কাজের যে ফর্মুলা, প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা নষ্ট হয়ে যায়। এবং যদি আপনার ঘুমটা ভালো হয়, গভীর ঘুম হয়, তখন কি হয়? যখন আপনি রাতে গভীর ঘুমিয়ে ভোরবেলা উঠছেন, কাক ডাকা ভোরে, আজানের সাথে সাথে, তখন ভোরের এই যে বাতাস, সুবহ সাদেকের যে বাতাস, নির্মল বাতাস, এটা হচ্ছে অক্সিজেন এবং প্রাণশক্তিতে ভরপুর থাকে। সারাদিন তো কল কারখানা, ফ্যাক্টরি এগুলো চলার ফলে যে ধোঁয়া উৎপন্ন হয়, নির্মল বাতাসটা নষ্ট হয়ে যায়। রাতের বেলা সাধারণভাবেই মানুষজন ঘরে থাকে, ফ্যাক্টরি বন্ধ থাকে, রাস্তাঘাটে গাড়ি চলাচল কম থাকে, যার ফলে ভোরের খুব নির্মল বাতাস দেহ মনকে চাঙ্গা করে তোলে, চনমনে একটা ভাব চলে আসে। এবং যারা সকালবেলা উঠে দিন শুরু করেন, দিনের বরকত তারা পান এবং তারা যে অন্যদের চেয়ে ধীর, স্থির, সুশৃঙ্খল লাগে এবং তারা নিজের দিকে তাকানোর সুযোগ পান। কেন? ভোরবেলা যখন ওঠা হয়, ভোরবেলা দিনটা অনেক লম্বা হয়ে যায়। আর ভোরবেলা যদি না ওঠেন তাহলে দিনটা শর্ট হয়ে যায়। এবং তারা সকালবেলা হাঁটতে বেরোন বা যোগা করেন, ব্যায়াম করেন, ফলে তারা তুলনামূলকভাবে অন্যদের চেয়ে সুস্বাস্থ্যের অধিকারী হয়, অন্যদের চেয়ে তাদের স্বাস্থ্য ভালো থাকে এবং তাদের পারিবারিক বন্ধনও সুদৃঢ় হয় এবং তুলনামূলকভাবে পরিবারের প্রতি বেশি মনোযোগী হওয়ার তারা সুযোগ পান। কিন্তু আমরা যদি দেখি যে পর্দার যে আগ্রাসন 80-র দশক থেকে এই আগ্রাসনটা শুরু হয়েছে। প্রথমে টিভি, তারপরে কেবল, তারপরে তো এখন স্মার্টফোন। এই যে আগ্রাসন, পর্দার যে আগ্রাসন, এর ফলে রাতে জাগার পরিমাণটা বেড়ে গেল এবং করোনাকালে এই রাতের জাগরণটা আরো বেড়ে যায়। করোনার চেয়েও ভার্চুয়াল ভাইরাসে আক্রমণের কারণে, স্মার্টফোনের দৌরাত্বের কারণে, ফলে কি হচ্ছে? রাতের বড় অংশ জাগা হচ্ছে, ভোর রাতে ঘুম, এবং তারপরে উঠতে দেরি, কোন রকম উঠে খালি দৌড় ছোট ছোট, মানে অফিসে যেতে হবে, দেরি হয়ে গেল, নাস্তা ঠিকভাবে হয় না, সকালের পরিচ্ছন্নতার কাজও ঠিকভাবে হয় না, এবং অফিসে, স্কুলে গিয়েও, ক্লাসে গিয়েও কি ঝিমানো। তো দিনের অর্ধেকটা কি হয়? ঝিমাতেই তাদের চলে যায়। ফলে
অবসাদগ্রস্ত, খিটখিটে মেজাজ, মুড অফ এবং যত রকম স্বাস্থ্য ঝুঁকি, এই স্বাস্থ্য ঝুঁকির শিকার হয় তারা। তো রাতে যখনই ঘুম হবে, রাতের ঘুমটা হচ্ছে প্রকৃতির সবচেয়ে শক্তিশালী ওষুধ। আপনি সুস্থ থাকবেন, সুস্থতার পরিমাণ বেড়ে যাবে। আর রাতে যদি না ঘুমান, তাহলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, আপনার অবসাদ, বিষণ্ণতা এবং অনিদ্রা আপনার জীবনের অঙ্গ হয়ে যাবে। এবং যে কারণে এই যে যারা এই প্রযুক্তি নির্মাণ করেছে, যে প্রযুক্তি দিয়ে আমরা রাতটা জেগে থাকি, এই আইপ্যাড থেকে শুরু করে, স্মার্টফোন থেকে শুরু করে যত রকম স্ক্রিন আছে, পর্দা আছে, এই প্রযুক্তির যারা প্রযুক্তি দিয়ে যারা লাভবান হয়েছেন, প্রযুক্তি বিক্রি করে যারা লাভবান হয়েছেন, এই প্রযুক্তি দানবদের, তারা কিন্তু রাতে ঘুমায়, তারা কিন্তু রাতে জাগে না। ইয়াহুর যিনি প্রধান নির্বাহী 4 ঘন্টা ঘুমান, কিন্তু রাতে, এবং ভোর 4:30টায় তিনি ওঠেন, তার ইমেল চেক করেন, তারপরে জিমে চলে যান ভোর 4:30টায়। আর ইয়াহু যারা আমরা ব্যবহার করি, ভোর 4:30টায় ঘুমোতে যাই। তারপরে টুইটারের যিনি সহ প্রতিষ্ঠাতা জ্যাক ডোরসি, তিনি ভোর 5:30টায় ওঠেন, উঠে প্রথম মেডিটেশন করেন, তারপরে 6 মাইল জগিং করেন, তারপরে দিনের কাজ শুরু করেন। অর্থাৎ প্রযুক্তি দানব যারা, প্রযুক্তি ব্যবহার করে যারা বিলিয়ন বিলিয়ন ডলার উপার্জন করেছেন, তারা কিন্তু এই প্রযুক্তি ব্যবহার করে নিজেদের ঘুম হারাম করেন নাই। তারা নিজেরা ভালো মতন ঘুমিয়েছেন এবং বুদ্ধি পাকিয়েছেন যে অন্যের ঘুম কিভাবে হারাম করা যায়। আসলে আপনি দুটো হতে পারেন, রাতের পেঁচা হতে পারেন। পেঁচা কি করে জানেন তো? রাতে জেগে থাকে। আবার ওই যে ধরা আছে না, আমি হব সকালবেলার পাখি। রাতের পেঁচাও হতে পারেন, সকালবেলার পাখিও হতে পারেন। এখন কি হবেন, এটা হচ্ছে আপনার উপরে নির্ভর করে। 1 দিন 2 দিন পরীক্ষার জন্যে 3 দিন 4 দিন রাত্রি জাগলেন, এটা আলাদা ব্যাপার। কিন্তু রাত জাগাটা যখন অভ্যাসে পরিণত হয়ে যায়, তখন স্বাভাবিকভাবেই, বিশেষত মেলাটোনিন, এই যে হরমোন, এই হরমোনের সাইকেলটা নষ্ট হয়ে যায়, হরমোনের প্রবাহের যে ছন্দ, এই ছন্দটা নষ্ট হয়ে যায়। এবং এটা ছন্দ নষ্ট হয়ে যাওয়ার ফলে কি হয়, জ্বর জ্বর ভাব থাকে। জ্বর না, থার্মোমিটার লাগালে জ্বর নাই, কিন্তু জ্বর জ্বর ভাব, ঠান্ডা লাগা, অ্যাসিডিটি এবং রোগ প্রতিরোধ ব্যবস্থা দুর্বল হয়ে যায়। অনিদ্রা তো আছেই, এবং অনিদ্রার পরিণতি হচ্ছে অল্প বয়সে হৃদরোগে আক্রান্ত হওয়া, এবং তার যে বুদ্ধিবৃত্তিক যে কর্মধারা, সৃজনশীলতা বলেন, প্রাণবন্ততা বলেন, কর্মতৎপরতা বলেন, কমে যায় যদি রাতের ঘুমটা ঠিকভাবে একজন ঘুমোতে না পারে। তো রাতের ঘুম হচ্ছে, সবসময় মনে রাখবেন, প্রকৃতির সবচেয়ে শক্তিশালী ওষুধ। রাতে যদি আপনি ঘুমান এবং সকালবেলা যদি ওঠেন, বৈদ্য মানে হচ্ছে চিকিৎসার পেছনে আপনার ব্যয় হবে সবচেয়ে কম। অর্থাৎ চিকিৎসা ব্যবসায়ীরা আপনার টাকা লুটে নিতে পারবে না, হাইজ্যাক করতে পারবে না। তাহলে 1 নম্বর হচ্ছে, রাতে যদি জাগেন, তাহলে আপনার এই যে দেহ ঘড়ি, এই দেহ ঘড়িটা নষ্ট হয়ে যায়। জৈব ছন্দ, যেটাকে বায়োরিদম বলা হয় ইংরেজিতে, এই বায়োরিদমটা নষ্ট হয়ে যায়। এবং এই বায়োরিদমের কথা আমরা 40 বছর ধরে বলে আসছি, যে এই ছন্দটাকে নষ্ট করবেন না। আপনার দেহের একটা ছন্দ আছে, এই ছন্দ অনুসারে কাজ করবেন। 2 হয় নাস্তায় অনিয়ম হয় আর কি, ভোরের খাবার। এবং এই যে ভোরের খাবার, নাস্তা, এটা খুব গুরুত্বপূর্ণ। এবং দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে সকালের নাস্তা। আমাদের পূর্বপুরুষরা কিন্তু নাস্তা করতো না, তারা ভাত খেত।
এবং এই জন্য তারা এত শক্তিমান ছিল, বুদ্ধিমান ছিল। এই যে আমাদের কোয়ান্টারা সকালে নাস্তা করে না, সকালে ভাত খায়, যেখানে তাদের সাথে মানে দৌড়ে কেউ পারে না। এই যে আর্সেনাল ক্লাবের যে মানে খেলোয়াড়দের খাবার হচ্ছে সকালবেলা চাল সিদ্ধ। চাল সিদ্ধ মানে কি? ভাত, সবজি, ডাল। মানে আর্সেনাল ক্লাবের যে কোচ, যিনি 22 বছর কোচ ছিলেন, যিনি ক্লাবকে দাঁড় করিয়েছেন আর কি, তিনি দেখলেন অনেক গবেষণা করে যে বাঙালি খাবার না খেলে খেলোয়াড়দের মানে এনার্জি বাড়ে না আর কি, তাদের স্ট্যামিনা বাড়ে না। এই যে আমাদের কোয়ান্টারা দৌড় দিলে কি হয়, অন্যরা তাকিয়ে থাকে, কারণ সে আর দৌড় দেওয়ার সাহস পায় না। এমনকি ম্যারাথন দৌড়েও দেখা গেছে যে শেষ পর্যন্ত বলে যে আচ্ছা আমাদেরকে একটু থার্ড ফোর্থ তো দেবেন জায়গা আর কি। তো থার্ড ফোর্থ জায়গা দেওয়ার জন্য কি করা হয়েছে যে তাদেরকে মোটর সাইকেলে করে নিয়ে বলছে আচ্ছা ঠিক আছে এবার দৌড় দাও আর কি। তা এই সকালের নাস্তা, ভরপেট নাস্তা আর কি, রুটি ভাত যেটা পাওয়া যায় আর কি, রুটি ভাত একই জিনিস, সেটা দিয়ে ভরপেট নাস্তা। তো সকালের নাস্তা এটা হচ্ছে জীবন রক্ষাকারী। নাস্তাটা এত গুরুত্বপূর্ণ আর কি। এবং আমেরিকান কলেজ অফ কার্ডিওলজি তারা 2019 সালে একটা গবেষণা রিপোর্ট প্রকাশ করেছে। সেটা হচ্ছে যে সকালের নাস্তা জীবন রক্ষাকারী হতে পারে। আর সকালে নাস্তা যদি বাদ দেওয়া হয়, আমাদের অনেকে এখন কি করে, এখন কিন্তু ব্রেকফাস্ট করে না, এখন ব্রাঞ্চ করে দুপুর 12টার সময় আর কি। ব্রেকফাস্ট এবং লাঞ্চ একত্রে, এটার নাম হচ্ছে ব্লাঞ্চ আর কি। এবং এই ব্লাঞ্চ যারা করে তাদের হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাওয়ার ঝুঁকি 19% বেশি আর কি। এবং সকালবেলা যারা ওঠে, পরীক্ষার স্কোর তাদের ভালো। যারা দেরিতে ঘুম থেকে ওঠে তাদের পরীক্ষার স্কোর খারাপ। মর্নিং শিফটে যারা ক্লাস করে তাদের পরীক্ষার স্কোর ভালো, ইভিনিং শিফটে যারা ক্লাস করে তাদের চেয়ে আর কি। তো আমাদের এই কোয়ান্টারা বিশ্ববিদ্যালয়, বুয়েট, চুয়েট, তারপরে মেডিকেলে এই বছর নিয়ে 154 জন। বঞ্চিত পাহাড়ের কোনো স্কুল থেকে আজ পর্যন্ত এত ছাত্র বিশ্ববিদ্যালয়, মেডিকেল বা কোথাও ভর্তি হয়নি। তো কেন? তারা 10টায়, 10:30টার মধ্যে তারা ঘুমিয়ে পড়ে। সকালবেলা উঠে ফজরের সময় সে উঠে ব্যায়াম করে, তারা যোগা করে, তারা মেডিটেশন করে এবং তারপরে ভরপেট নাস্তা করে, ভাত খায়। আমাদের পূর্বপুরুষরা যেরকম ভাত খেতেন তারা ভাত খায়, সবজি খায়, ডাল খায় এবং সেই সাথে ডিমও খায়। বাস তাদের এনার্জি, তাদের ফিটনেস যে কোনো স্কুলে ছাত্র ছাত্রীদের চেয়ে অনেক অনেক ভালো আর কি। কেন? এই কারণে যে তারা রাতে ঘুমায় এবং সকালবেলা ঘুম থেকে উঠে। তো আসলে যখন একজন মানুষ সকাল শোয়, খনার বচন সকাল শোয় মানে রাতে তাড়াতাড়ি ঘুমোতে যায়, রাত্রি 11টার মধ্যে ঘুমোতে যায় এবং ফজরের সময় যখন ওঠে তখন তার জীবনে শৃঙ্খলা সৃষ্টি হয়, ডিসিপ্লিন সৃষ্টি হয়। জীবনে এই ডিসিপ্লিনটা সৃষ্টি হয় এবং জীবনে এই ডিসিপ্লিনটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ। শৃঙ্খলাটা খুব গুরুত্বপূর্ণ। তা নাহলে ডায়াবেটিক সমিতির মেম্বার হয়ে জানতে হবে মানে 40 বছর 50 বছর বয়সে যে ডিসিপ্লিন ইজ লাইফ। আর এটা জানতে হবে স্কুলে থাকতে, শিশু শ্রেণীতে, যে ডিসিপ্লিন ইজ লাইফ, যে শৃঙ্খলা হচ্ছে জীবন। এটা শিখতে যদি 50 বছর লাগে তো আর কয় বছর বাঁচবেন? তখন তো মিষ্টি খেতে পারবেন না, তখন এইটা খেতে পারবেন না, ওইটা খেতে পারবেন না, এইটা খেলে সুগার বাড়বে, ওইটা খেলে সুগার কমবে, ওইটা খেলে হাইপো হবে, ওইটা খেলে আরও কী কী হয় আর কি, অনেক কিছু হবে। তো আসলে এই যে শৃঙ্খলা,
যখন আপনি তাড়াতাড়ি ঘুমোতে যাবেন এবং ফজরের সময় সুবহ সাদেকে উঠবেন, মানে ভোরবেলা উঠবেন, সূর্যের কিরণ আসার আগে উঠবেন। আমাদের কবিগুরু কি করতেন? সূর্যের কিরণ ওঠার আগে উঠতেন, অর্থাৎ আজানের সময় তিনি উঠতেন। উঠে তিনি ধ্যানমগ্ন হতেন। যখন সূর্যের কিরণ তার চেহারার উপরে এসে পড়ত, তখন তিনি ধ্যান থেকে উঠে তারপরে দিনের কাজ শুরু করতেন। যে কারণে দেখেন না যে তার বইয়ের যে পরিমাণ কত আর কি, কত যে কাজ করেছেন তার শেষ নাই। তো একজন মানুষ এই ডিসিপ্লিনটা সৃষ্টি হয়। কবিগুরু অত্যন্ত ডিসিপ্লিন, অত্যন্ত সুশৃঙ্খল জীবন যাপন করেছিলেন বলেই এত রচনা, এত লেখা তার পক্ষে সম্ভব হয়েছে। সাইকোলজিস্টরা গবেষণা করেছেন। ধরেন একজন মানুষের ডিসিপ্লিন এবং মেধার অনুপাত, মেধার অনুপাত 93%, ডিসিপ্লিনের অনুপাত হচ্ছে 7%। তার জীবনে সফল হওয়ার সম্ভাবনা কম। আর একজন মানুষ যদি 93% ডিসিপ্লিনড হয় এবং 7% মেধা থাকে, বুঝতে পারছেন? 93% ডিসিপ্লিন, শৃঙ্খলা, আর 7% মেধা, তার জীবনে জয়ী হওয়ার সম্ভাবনা বেশি। কারণ শৃঙ্খলা মানেই হচ্ছে নিয়ম, শৃঙ্খলা মানে হচ্ছে একটা প্রক্রিয়া, শৃঙ্খলা মানে হচ্ছে একটা চর্চা, শৃঙ্খলা মানে হচ্ছে একটা অনুশীলন। এবং যিনি নিয়মিত অনুশীলন করেন তার যে সাফল্য, এটা অন্য কারো জীবনে আসতে পারে না। অনেক মেধা থেকেও 93% মেধা নিয়ে তিনি ব্যর্থ হতে পারেন। এবং আপনি দেখেন যারা এই যে জোসেফ স্কুলিং, সিঙ্গাপুরে অলিম্পিকে প্রথম স্বর্ণজয়ী সাঁতারু আর কি, তার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল যে সে মানে অলিম্পিকে সোনা জিতবে। ছোটবেলা থেকে, তার বয়স যখন 8 বছর, তার বাবা তাকে বেড়াতে নিয়ে গেছেন। ভোর 4টার সময় উঠে বাবাকে নক করছে বাবার হোটেল রুমে আর কি, বাবা আমাকে সুইমিং পুলে নিয়ে চলো, আমাকে মানে প্র্যাকটিস করতে হবে। চিন্তা করেন, 8 বছরের একটা ছেলে ভোর 4টায় বাবার রুমে নক করছে যে বাবা আমাকে সুইমিং পুলে নিয়ে চলো। বেড়াতে গিয়েছে, বেড়াতে গিয়ে, বাসায় থেকে না। আর বেড়াতে গেলে তো আমরা কি মনে করি, আরে কিসের প্র্যাকটিস আর কি, এখন আমি বেড়াচ্ছি, হ্যাঁ, কি সমুদ্রের পাড়ে বসে আর কি, বালুর উপরে শুয়ে আকাশের দিকে তাকিয়ে আছে, কিসের প্র্যাকটিস আর কি। এবং জোসেফ স্কুলিং ভোর 4টার সময় বাবার রুমে নক করছেন। এবং তার যিনি আইডল ছিলেন, যিনি আদর্শ ছিলেন, মডেল ছিলেন, মাইকেল ফিলিপ, তার সাথে উনি ছোটবেলার ছবি তুলেছেন, এই হচ্ছে আমার মডেল। এবং ফিলিপকে 1 সেকেন্ডের ব্যবধানে হারিয়েছেন। এবং ফিলিপের মাহাত্ম্য হচ্ছে, প্রথম তাকে যে অভিনন্দন জানিয়েছে ফিলিপ, হ্যাঁ তুমি জিতেছ। কিভাবে? ভোর 4টায় বেড়াতে গিয়ে হোটেলে থেকে হোটেল বাবাকে বলছে যে সাঁতার কাটতে হবে, আমাকে প্র্যাকটিস করতে হবে। তো ডিসিপ্লিন, এই ডিসিপ্লিনটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, শৃঙ্খলাটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ জীবনের জন্য। আপনি দেখেন এই যে এপিজে আব্দুল কালাম ভারতের রাষ্ট্রপতি ছিলেন, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি তার নিজের ইস্যুতে লিখেছেন যে ভোর 4টায় ঘুম থেকে উঠে অঙ্ক কষতে চলে যেত। ভোর 4টায় শিক্ষকের কাছে, ভোর 4টায় শিক্ষক তাকে 5 জনকে অঙ্ক করাতেন 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা কষে 5:30টায় ছুটি পেয়ে 3 কিলো দৌড়াতেন আর কি, দৌড়ে স্টেশনে যেতেন। স্টেশনে তখন গাড়ি থামতো না, স্টেশনে পত্রিকা ওই গাড়ি থেকে ছুঁড়ে মারতো আর কি, ট্রেনে। তো সেই ছুঁড়ে মারা পত্রিকা সংগ্রহ করে, মানে নিয়ম মতো ছুটতে, এমনি ছুঁড়ে দিত না, গাড়ি থামার কোনো সুযোগ নাই আর কি, জাস্ট দিয়ে দিল আর কি। এবং সেটা শহরে ফেরি করতেন, বিলি করতেন তিনি, অর্থাৎ পড়াশোনার পয়সা জোগাড় করার জন্য হকারি করা, পত্রিকা বিলি করা। এবং এই মেহনত, এই পরিশ্রম করে
তিনি কি করেছেন? 80 বছর বয়সেও কাজ করেছেন এবং তিনি মানুষকে উজ্জীবিত করার জন্য আলোচনা করতেন এবং আলোচনার ডায়াসে দাঁড়িয়ে কথা বলতে বলতে তিনি মারা যান। অর্থাৎ কর্মময় মৃত্যু, ডিসিপ্লিন। এপিজে আব্দুল কালামের জীবনে যে শৃঙ্খলা যদি দেখেন, অসাধারণ সুশৃঙ্খল জীবন, এবং সেই জন্য তিনি জেলের ছেলে হয়েও লেখাপড়া শিখে এত বড় হতে পেরেছেন। তো আমাদের জীবনে এই ডিসিপ্লিনটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। এই যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ছিলেন আধুনিক মালয়েশিয়ার জনক মাহাথির মোহাম্মদ, যিনি 92 বছরে আবার প্রধানমন্ত্রী হয়েছেন। চিন্তা করেন, 92 বছর বয়সে প্রধানমন্ত্রী হলেন। তিনি প্রথম মালয়েশিয়াতে কর্মচারীদের উপস্থিতির সময়টাকে ঠিক করার জন্য, ঠিক মতো যাতে উপস্থিত হয়, এই জন্য এই 5 কার্ডের ব্যবস্থা করেন মালয়েশিয়ায়। এবং সমস্ত সরকারি কর্মকর্তাদের অফিসে ঢোকার সময় 5 কার্ডে সময় লিপিবদ্ধ হয়ে যেত। তো টাইম ম্যাগাজিন তার অফিস সময়ে যে উনি কখন ঢোকেন অফিসে 5 দিন পর পর ওখানে থেকে রেকর্ড করেছে। এবং তার মধ্যে একদিন হচ্ছে সকাল 7:57, একদিন সকাল 7:56, আরেকদিন সকাল 7:57, আরেকদিন সকাল 7:59, আরেকদিন সকাল 7:57। 8টা বাজার আগেই তিনি অফিসে ঢুকতেন। প্রধানমন্ত্রী উনি অফিসে ঢুকলে কি না ঢুকলে কি, ওনার তো সবই অফিস, বাসাও অফিস, বেডরুমও অফিস, সবই অফিস। তারপরও যেটা বাস্তব অফিস, সেই অফিসে 8টা বাজার 1 মিনিট আগে হলেও তিনি অফিসে ঢুকেছেন। এই যে ডিসিপ্লিন, এই ডিসিপ্লিনটা খুব ইম্পর্টেন্ট। আমাদের কর্মপ্রণালী কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন খুব সহজভাবে যে আল্লাহ আমার উম্মতের জন্য সকালকে বরকতময় করে দাও। যে সকালটা হচ্ছে বরকতের। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কন্যা মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, তার বর্ণনা হচ্ছে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোরবেলা আমার ঘরে এসে আমাকে ঘুমে দেখতে পেলেন। তখন তিনি আমাকে নাড়া দিয়ে বললেন, হে প্রিয় কন্যা, ওঠো, তোমার রবের পক্ষ থেকে রিজিক গ্রহণ করো, অলসদের দলভুক্ত হও না। কারণ আল্লাহ তাআলা সুবহ সাদিক থেকে সূর্যোদয় পর্যন্ত মানুষের মাঝে রিজিক বন্টন করে থাকেন। বাইবেলে কি আছে? বাইবেলে আছে আরেকটু ঘুম, আরেকটু তন্দ্রা, বিছানায় আরেকটু গড়াগড়ি, দারিদ্র ও অভাব দস্যুর মতো হানা দেবে তোমার অন্তরে। যদি আরেকটু ঘুম, আরেকটু তন্দ্রা, আচ্ছা বিছানায় আরেকটু গড়াগড়ি, কি হবে? দারিদ্র এবং অভাব দস্যুর মতো হানা দেবে তোমার অন্তরে, তোমার ঘরে। ধম্মপদে বলা হয়েছে আলস্য অতিভোজনের দরুন স্থূলকায় নিদ্রালু হয়ে বিছানায় গড়াগড়ি দেয়া স্বভাবে পরিণত হলে সেই মূর্খের জীবনে দুঃখের পুনরাবৃত্তি ঘটবে। ভগবদ গীতায় ধ্যান যোগে 16 এবং 17 নম্বর শ্লোক হচ্ছে, যিনি নিয়ম অনুযায়ী আহার করেন, কাজ করেন, বিশ্রাম নেন, যার নিদ্রা ও জাগরণ নিয়মের ছন্দে ছন্দায়িত, তিনি ধ্যানে সফল হন, তার দুঃখের বিনাশ ঘটে, বিচরণ করেন আত্মার আনন্দ লোকে। কি হচ্ছে? নিয়ম অনুযায়ী আহার, কাজ, বিশ্রাম, নিদ্রা, জাগরণ। এটা নিয়মের ছন্দে ছন্দায়িত যদি হয়, এই যে ডিসিপ্লিন, শৃঙ্খলা, যেটা ডায়াবেটিক সমিতির মতোই হচ্ছে ডিসিপ্লিন ইজ লাইফ। যে জীবন মানে হচ্ছে শৃঙ্খলা, ডিসিপ্লিন। অতএব আমাদের কি করতে হবে? এক হচ্ছে রাত 11টা পারিবারিকভাবে সকল স্ক্রিন বন্ধ করে বাস ঘুম। বিকেলবেলা চা যত না খান, কফি যত না খান তত ভালো, বিশেষত কফি। বিকেলে কফি খাবেন না, কারণ কফির যে কাফেইন, এই কাফেইন 20 ঘন্টা পর্যন্ত এই কাফেইনের প্রভাবটা বডিতে থেকে যায়, গভীর ঘুম হয় না।
এবং পৃথিবীতে যে জাতিগুলো কফি খায় বেশি, তাদের অনিদ্রার হার সবচেয়ে বেশি। নিয়মিত ব্যায়াম করতে হবে, যোগা করতে হবে এবং কায়িক শ্রম করতে হবে, দৈহিক পরিশ্রম করতে হবে। এবং ঘুমের গভীর স্তর ডেল্টা লেভেল, এই ডেল্টা লেভেলের পরিমাণটা বেড়ে যায়। তো আসলে যাদের ঘুমে একটু প্রবলেম হয়, আসতে চায় না, কি করুন? বিছানায় শুয়ে যান, দম নিতে থাকেন, দম ছাড়তে থাকেন, চলে আসবে। আর ওই সময় স্রষ্টাকে স্মরণ করতে থাকবেন। স্রষ্টাকে যেই নামে ডাকেন, ভগবান নামে ডাকেন, ঈশ্বর নামে ডাকেন, আল্লাহ নামে ডাকেন, আল্লাহ আল্লাহ করতে থাকেন, ঈশ্বর ঈশ্বর করতে থাকেন, ভগবান ভগবান করতে থাকেন। তখন শয়তান অ্যাক্টিভ হয়ে যাবে। যে বেটা ঘুম না আসা পর্যন্ত তো খালি আল্লাহ আল্লাহ করবে, ঘুম পাড়িয়ে দাও তাকে। দেখবেন যে ঘুম চলে আসছে। আল্লাহর নাম নিতে নিতেই দেখবেন যে আপনি ঘুমিয়ে পড়েছেন। এবং ভোরবেলা উঠে স্টার্ট ইউর ওয়ার্ক। এবং নাস্তা, নেভার মিস ইট, নাস্তা খেয়ে নেবেন এবং আপনি সুস্থ থাকবেন, আপনি ভালো থাকবেন। তো আসলে 11টায় ঘুমোতে যাওয়া এবং ফজরের সময় ওঠা, এটা আমাদের অভ্যাসে পরিণত হোক এবং আমরা আমাদের জীবন ডিসিপ্লিনড হোক, সুশৃঙ্খল হোক, আমরা কর্মময়, সফল, সৃজনশীল জীবন যাপন করি, জীবন যুদ্ধে আমরা সবাই জয়ী হই, এই প্রার্থনা করি আমরা আমাদের আজকের আলোচনা উপসংহার টানছি। প্রভু আমাদেরকে সুন্দর ঘুম, সুন্দর জাগৃতি, সকাল শোয় সকাল ওঠা, 11টায় ঘুমোতে যাওয়া এবং ফজরের আজানের সময় ওঠা, এই তৌফিক দান করুন। আমিন।